আসসালামু আলাইকুম। হোসেন এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেই বিষয়টি হচ্ছে, যারা পোলট্রি শিল্পে অবগত আছেন, যারা পোলট্রি শিল্পের সাথে জড়িত, তারা দীর্ঘদিন যাবতই এই যে পোলট্রি শিল্পটা, এটি আসলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কারণ হচ্ছে বর্তমান বাজার ব্যবস্থা, ডিমের বাজার বলেন, মুরগির বাজার বলেন, এটা খুবই নাজুক অবস্থা। হাজার হাজার খামারি, যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছেন, তারা আপনার লক্ষ লক্ষ টাকা আপনার লসের মুখে। এই যে দৈনিক এই লস, আসলে এভাবে যদি খামারিরা যদি লসের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে ব্যবসাটা কন্টিনিউ চালিয়ে যাওয়া খুবই কঠিন। কারণ হচ্ছে আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমরা আর্থিকভাবে এতটা স্বাবলম্বী না। আমরা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করি। সেই ক্ষেত্রে দেখা গেছে যদি এই কন্টিনিউয়াসলি যদি আমরা এভাবে লসের মুখে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য এই ব্যবসাটা টিকিয়ে রাখা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য। এই ক্ষেত্রে আপনার অনেক খামারি বর্তমানে জ্বলে যাচ্ছে। এই শিল্পটা এভাবে যদি ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে এখন ডিমের বাজার, মুরগির বাজার যেই আপনার যেই অবস্থায় আছে, আমরা তো এখন দেখা গেছে একটা ডিম যদি 10 টাকা হয়, সেক্ষেত্রে আমরা অনেকেই বলি এত দাম, এটা বেশি হয়ে যাচ্ছে। মুরগি 200 টাকা কেজি, 250 টাকা কেজি হলে যায়, এত দাম হলে কিভাবে সম্ভব? কিন্তু সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এটা একটা মাথা রাখতে হবে যে যদি এই শিল্পটা যদি এইভাবে ধ্বংস হতে থাকে, তাহলে কিন্তু আপনার খুব বেশি সময় লাগবে না, তখন কিন্তু অটোমেটিকলি ডিমের বাজার, মুরগির বাজার বেড়ে যাবে। কিন্তু একটা আশার আলো হচ্ছে যে বর্তমান সরকার তথা প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে, একটা প্রান্তিক খামারির একটা ডিম উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তারপর হচ্ছে একটা মুরগি উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তার উপরে বেস করে একটা নির্দিষ্ট একটা মূল্য নির্ধারণ করে দেওয়া হবে। সেই মূল্য নির্ধারণ করে দেওয়ার ফলে যেই বিষয়টা হবে, সেটা হচ্ছে যে একটা খামারি তার লসের সংখ্যাটা কমে যাবে। হয়তোবা লাভটা তার একটু কম হতে পারে, কিন্তু যে আহামরি যে লসটা দেখা গেছে, একটা খামারি ধ্বংস হয়ে যাবে, তার পুঁজি নষ্ট হয়ে যাবে, ওই রকম সম্ভাবনাটা একটু কমে যাবে। তো আমরা সেই আশা আছি। আজকে সময় টিভির একটি প্রতিবেদনে এটা প্রকাশ হলো যে প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছ থেকে এই বরাতে তারা জানাইছে যে 1 মাসের ভিতরে তারা সরকার কর্তৃক একটা মূল্য নির্ধারণ করে দেবে। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, যদি তারা এই মূল্যটা নির্ধারণ করে দেয়, তাহলে আশা করি আমাদের এই যে বর্তমান যে সংকট, সেই সংকটটা থাকবে না, এটা কেটে যাবে। কারণ তখন একটা নির্দিষ্ট বাজার থাকবে। তারপরে আপনার দেখা গেছে এখানে সিন্ডিকেট থাকবে না। আমাদের বাংলাদেশে যেই সমস্যাটা হয়, অনেক সময় সিন্ডিকেটের কারণে আমরা এই ন্যায্য মূল্যটা পাই না। তো সরকার কর্তৃক যদি এরকম একটা দাম নির্ধারণ করে দেয়, সেক্ষেত্রে এখানে তৃতীয় পক্ষ এই দাম নিয়ে কোনো কারসাজি করতে পারবে না আর কি। আমরা সঠিক মূল্যটা আমরা পাবো আর কি। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে একটু আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য আসছিলাম। তো পরবর্তীতে আরও যে কোনো প্রকার পোলট্রি বিষয়ে কোনো তথ্য যদি থাকে, সেক্ষেত্রে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনারা যারা পোলট্রি শিল্পের সাথে জড়িত, তারা অবশ্যই ভালোভাবে এই শিল্পটাকে ধরে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনারা যেরকম স্বাবলম্বী হবেন, সেক্ষেত্রে আমার দেশ সেটাও উপকৃত হবে। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।